আহ, ওই যে আর না বলে পাঠাইছি না ইউটিউবে ছাড়বে ভাই করো আর করো লাফাও আর লাফাও উড়ে না বলো আরে মোড়াটা এবার দৌড়ে চিকনটা যা হতেন প্যান দুটো হলুদ গুলা ব্যাগ ওই জোর দিয়ে মোছা দেন। ছোটো দিয়ে দিতে যদি ভালো একটু বুঝতে ওই যে নিচে দিয়ে জোট পড়ে রইল রে। কালি ছাড়া একটু ঘুর দিই কি একটা আইছে নতুন বেকু দেখতে আইছো আইছে মহাজনে কন্ট্রাক্টর সাহেব, মহাজন বেকু কন্ট্রাক্টর সাহেব, আমাকে কন্ট্রাক্টর। মহাজন মুগাই কি দেন দেই ঠিক হয়েছে না? গ্লাস আগে ছিল 2 পাট, এখন 1 পাট করে হালাইছি। এই ভাঙা টুক নেই রে শরীফ আছে তো, হ্যাঁ গো বাচ্চা নিয়ে থুয়ে দিস। হ্যাঁ কি আর বেরতে আমি জানি। ঢোকে না ওটু সন্ধ্যার আজান দিয়ে দিল। কাজ করতে